নমস্কার বন্ধুরা, রানাস কিচেন অ্যান্ড গার্ডেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কি তৈরি করব। আমি আজকে যে অভিনব পদ্ধতিতে লোটে মাছের ঝাল তৈরি করব। তো প্রথমে আমি 600 গ্রাম লোটে মাছ নিয়ে নিয়েছি বড় বড়, তারপরে এগুলোকে কেটে ভালো করে ধুয়ে নেব। তারপর দেখুন বন্ধুরা, আমি এই সমস্ত সামগ্রী নিয়েছি রান্না করার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা রান্নাটি আরম্ভ করি। প্রথমেই গ্যাস ওভেনের উপর আমি গ্যাসটি অন করে কড়াইটি গরম করে নিয়ে 4 টেবিল স্পুন মতন তেল নিয়ে নেব। তারপরে তেলটি গরম হয়ে গেলে তার ভেতর দিয়ে দেব 2টি পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজ কুচিটা ভালো করে ব্রাউন করে ভেজে নেব। তারপরে ওর ভেতরে অ্যাড করে দেব, ভাজাটি হয়ে গেলে অ্যাড করে দেব 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ আদা বাটা। তারপরে আদা, রসুন আর পেঁয়াজটি একসাথে ভালো করে কষাতে থাকব। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছো তাদেরকে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং সমস্ত ভিডিওর নোটিফিকেশান আগে পাওয়ার জন্য বেল আইকনটি অল করে দেবেন। তো এইভাবে ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা তার ভেতরে অল্প করে জল দেব আর কষাতে থাকবো। আর আদা রসুনের গন্ধটা যতক্ষণ না ভালোভাবে যাচ্ছে ততক্ষণ এইভাবে ভালোভাবে কষাবো। তারপর অ্যাড করে দেব 1 টেবিল স্পুন হলুদের গুঁড়ো। তারপর অ্যাড করে দেব 1 টেবিল স্পুন ঝাল লঙ্কার গুঁড়ি। তারপরে অ্যাড করে দেব 1/2 টেবিল স্পুন জিরার গুঁড়ি। তারপরে সমস্ত উপকরণগুলো ভালোভাবে কষাতে থাকবো। এবং তাতে একটু জল দিয়ে দেবো, আবারও কষাতে থাকবো। তারপর অ্যাড করে দেবো 1 টেবিল স্পুন নুন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপরে দিয়ে দেব টমেটো কুচি। আমি আগে থেকে 2টি টমেটো কুচিয়ে রেখেছিলাম, ওগুলো অ্যাড করে দেবো। তারপর আবারও কষাতে থাকবো। তো বন্ধুরা, এই রান্নাটি করে অবশ্যই খেয়ে দেখবেন কেমন লাগে আর আমাকে অবশ্যই জানাবেন। এটি খুব সহজে রান্না করা যায় আর এবং খেতে খুব টেস্টি হয়। তারপরে আবারও সামান্য জল দিয়ে আবারও কষাতে থাকবো। তারপরে মশলাগুলো একটু ঢেকে কষিয়ে নেব ভালো করে। মশলাটি কষানো হয়ে গেলে ঢাকনাটি খুলে
একটু কষিয়ে তারপরে অ্যাড করে দেব মাছগুলি একে একে। তারপর মাছগুলি দেওয়া হয়ে গেলে আমি 2 টুকরো লেবু রেখেছিলাম, গন্ধরাজ লেবু, তো ওটা অ্যাড করে দেবো এবার মাছের ভিতরে। এবার চিপড়ে দিয়ে দেব। তারপর আস্তে আস্তে মাছগুলো একটু উল্টে পাল্টে মশলাগুলো লাগিয়ে নেব। আর এই মাছটি বেশি নাড়াচাড়া করার দরকার নেই, আর এভাবেই হয়ে যাবে। আর এই মাছটিতে এমনি এক্সট্রা অনেক জল বেরোয়, তাই এক্সট্রা কোনো জল দেওয়ার আর প্রয়োজন নেই। এইবারে আমরা অ্যাড করে দেব লঙ্কার কুচি, ধনেপাতা কুচি, ঢাকা দিয়ে অল্প কিছু সময় আরো রান্না করব। তো বন্ধুরা, এটি রান্না করতে বেশি সময় লাগে না। আর এই যে অল্প গ্রেভি আছে, এটা রাখার পরে টেনে যাবে। তো আপনারা আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন রান্না করে খাওয়ার পর। তো বন্ধুরা, এত সময় ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। তত সময়ের জন্য আসি।